হ্যালো ফ্রেন্ডস, আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আনবক্সিং করব একটি গেমিং প্লাস ভিডিও এডিটিং বা ফটোশপ মনিটর। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনেই আছে রাখা মনিটরটি। তো মনিটরের মডেল নাম্বার হচ্ছে 22MK600, যেটা কিনা 55 সেন্টিমিটার বা 22 ইঞ্চ। তো মনিটরটি এলজির 22MP68VQ যে মডেলটি ছিল পুরনো, ওই মডেলের আপডেট ভার্সন। সো আগের যে মনিটরটি ছিল ওই মনিটর থেকে এই মনিটরটা যথেষ্ট ভালো তুলনামূলক, প্লাস ফিচার্সও অনেক বেশি। সো এখানে দেখা যাচ্ছে HDMI পোর্ট, অ্যান্ড এখানে মোবাইল নম্বর, একটি বারকোড দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে, এই যে। আর তো চলুন এটার স্টাম্পটা কী লেখা আছে। মডেল নাম্বার, প্রোডাক্ট, ভিডিও মনিটর, ইনপুট ওয়াটেজ 13.5 ওয়াট, মান্থ অ্যান্ড ইয়ার, ম্যানুফ্যাকচারের ডেটটা দেওয়া আছে আর কি, MRP 13,000 ইন্ডিয়ান রুপিস, আর ভোল্টেজ অ্যান্ড কারেন্ট 19 ভোল্ট, 1.3 অ্যাম্পিয়ার। তার মধ্যে কী আছে আনবক্সিং করে দেখা যাক। তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন এখানে যে এলিমেন্টসগুলো রাখা আছে তার মধ্যে এটি হচ্ছে এটা হচ্ছে স্টান্ট করানোর জন্য যে এলিমেন্টসটা নিচের। তো এটা হচ্ছে সেটা, যেটা মনিটরটা যার উপর দাঁড়িয়ে থাকে। এরপরে কি আছে, এটা হচ্ছে মাউন্টিং আর কি, স্ট্যান্ডের উপর এটা লাগানো হয়, আর এটার সঙ্গে মনিটর কানেক্ট করা হয়। তো কিছুটা এরকম। তো তারপরে এলিমেন্টগুলো দেখা যাক। এটা হচ্ছে HDMI কেবল, যেটা আপনি মনিটর আর মাদারবোর্ড মানে সিপিইউর সঙ্গে কানেক্ট করতে পারবেন। তো এটার কোয়ালিটি বেশ ভালো, হাই কোয়ালিটি। আর এখানে দেওয়া আছে একটি ডিস্ক, যেটা এলজির তরফ থেকে। আপনি এটার ইনস্টল করতে পারবেন আপনার ডেস্কটপে। তারপর আপনি এটার পুরো কন্ট্রোলিং সিস্টেম পুরো এটার ভিডিও দেওয়া আছে, এটা আপনি কাজে লাগাতে পারেন। তো বেশ ভালো। আর এটা হচ্ছে এটার ওয়ারেন্টি কার্ড, যেটা খুবই ইম্পর্ট্যান্ট প্রোডাক্টের জন্য। যদি আপনার প্রোডাক্ট কখনো কোনো প্রবলেম দেখা দেয়, তো সেক্ষেত্রে আপনি এটাকে শো করতে পারবেন। আর এটাকে খুবই ইম্পর্ট্যান্ট, এটাকে খুবই যত্ন করে রাখতে হবে। এটা হচ্ছে এলইডি LCD মনিটর বা মনিটরের গাইডলাইন বুক এটা। তো এটা একটা অপারেটিং সিস্টেম পুরো টোটালটা এখানে লেখা আছে, যদিও এটা চাইনিজ ল্যাঙ্গুয়েজে। দেখতে পাচ্ছেন এখানে টোটালটা চাইনিজ ল্যাঙ্গুয়েজে। আর এটার মধ্যে আপনার অ্যাডাপ্টার, মেন হচ্ছে অ্যাডাপ্টারটা দেওয়া আছে, যেটা কিনা আপনার মনিটরে আপনি ইনপুট দিতে পারবেন। তো 13.5 ভোল্ট। তো এটার প্লাগ দেখতে পাচ্ছেন, এটা এলজির ব্র্যান্ডেড অ্যাডাপ্টার। আর এটা হচ্ছে এটার আউটপুট, যেটা কিনা আপনি এলজির মনিটর ইনপুট হিসেবে ইউজ করবেন। বেশ বিল্ড কোয়ালিটি বেশ ভালো। তো আর এটা পুরোটাই মেটালিক, আর এটা লং লাস্ট করবে, অনেক দিন আপনি ইউজ করতে পারবেন। এটার কোনো র্যাশ কিংবা আপনার কোনো স্ক্র্যাচ পড়বে না এর উপরে। সো এটা যেহেতু গ্লসি হলে হয়তো আপনার কোনো স্ক্র্যাচ পড়তো, ঠিক আছে, কিন্তু এখানে কোনো গ্লসি নেই এটা। সো এটা কোনো স্ক্র্যাচ পড়ার কোনো ভয় নেই। কিন্তু বলতে গেলে এটা প্লাস্টিকের তৈরি, বাট অনেকটা হার্ড। মেন জিনিসটা দেখে নেওয়া যাক, যেটা হচ্ছে আমাদের মনিটর।
এটা হচ্ছে থার্মোকল, যেটা আপনার মনিটরে প্রোটেক্ট করে। এটা হচ্ছে মনিটরের কভার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনিটর। ফ্রেন্ডস এটা হচ্ছে কন্ট্রাস্ট লেভেল। তো আপনি এটাকে যে কোনো রেশিওতে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এটা অলরেডি নর্মাল মুডে আছে, তো আপনি এটাকে নিজের ইচ্ছে মতো যে কোনো কালার কিংবা বিভিন্ন মুডে অপারেট করতে পারবেন এক্সাক্ট মনিটরটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এলজি লোগো এখানে লাগানোই আছে, আর এখানে একটা স্টাম্প মারা আছে, জানি না কিসের কোম্পানি থেকে হয়তো দিয়েছে। তো চলুন এটাকে মাউন্ট করে দেখা যাক। সো বেসিক ডিটেলস, এটার মডেল নাম্বার তো আপনার বলেই দিলাম। কালার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাক। ডিসপ্লে সেটা হচ্ছে 22 ইঞ্চি ফুল এইচডি, অ্যান্ড প্যানেল টাইপ হচ্ছে আইপিএস, যেটা আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে মুভিটা দেখলে, যে কোনো মুভি কিংবা গেম খেলার ক্ষেত্রে বা ফটোশপ কিংবা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে যে কোনো অ্যাঙ্গেল থেকে এটা নেগেটিভ দেখাবে না। সো এটা একটা প্লাস পয়েন্ট। আর রেজুলেশনের কথা বলতে গেলে 1920x1080 পিক্সেল, মানে ফুল এইচডি। সো প্রিমিয়াম কোয়ালিটি আর কি, লেটেস্ট। অ্যান্ড আপনি যদি গেমিং কিংবা হাই রেজলিউশনের সিনেমা দেখেন কিংবা ভিডিও এডিটিং বা ফটোশপ যেটাই করেন, সো এটা আপনার জন্য বাজেটের মধ্যে, আপনার যদি বাজেটের প্রাইস থাকে সেক্ষেত্রে এটা আপনার জন্য বেস্ট। তো কনফিউশন হচ্ছে গিয়ে এটা অনেকে বলে 2D কিংবা 3D এটাই। সো এটা অনেকে মনে করেন এটা 3D, বাট এটা 3D না, এটা 2D। অ্যান্ড স্ক্রিনটা দেখতেই পাচ্ছেন আপনারা, এই স্ক্রিনটা হচ্ছে ফ্ল্যাট, যেটা বাকি সব ডিসপ্লের মতনই। তো নেক্সট ডিসপ্লে ফিচার্স। সো ডিসপ্লে ফিচার্স বলতে গেলে এখানে যে অ্যাসপেক্ট রেশিও, সেটা হচ্ছে 16:9, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম। অ্যান্ড ভিউ অ্যাঙ্গেল, মানে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকেই দেখলে সেটা হচ্ছে হরাইজেন্টাল কিংবা ভার্টিক্যাল, তো আপনি 2Dই দেখবেন। সো আর ব্রাইটনেস যথেষ্ট এনাফ, মানে নর্মাল থেকে অনেক বেশি। তো ব্রাইটনেস 250 নিটস, প্রয়োজনের তুলনায় অনেক বেশি। সো কি ফিচার্সের কথা বলতে গেলে, এটা ডাবল HDMI পোর্ট, যেটা কিনা আপনি দুটো সিপিওর সঙ্গে মনিটরটা কানেক্ট করতে পারবেন। সো এটা হচ্ছে ডাবল HDMI 1 প্লাস HDMI 2, আর এটা হচ্ছে VGA প্লাস কোনো ডেস্কটপ সেটআপ থাকলে সেটা আপনি এটার সঙ্গে কানেক্ট করতে পারবেন সিপিওর সঙ্গে। সো এটা একটা প্লাস পয়েন্ট, যারা পুরনো সেটআপ নিয়ে এখন আছেন তো তাদের জন্য এটা প্লাস পয়েন্ট। তো আপনি এটা ইউজ করতে পারেন, প্লাস দুটো HDMI পোর্ট। অ্যান্ড রেসপন্স টাইম বলতে গেলে 0.5 সেকেন্ড। সো এটা যথেষ্ট একজন প্রাইম লেভেল গেমারের ক্ষেত্রে কিংবা ভিডিও এডিটরের ক্ষেত্রে। সো ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এটা কোনো প্রবলেম হওয়ার কথা না। রেসপন্স টাইম 5 মিলিসেকেন্ড এনাফ। কোনো হচ্ছে অডিওর ফিচার্সের কথা। সো অডিও ফিচার, এখানে কোনো স্পিকার্স দেওয়া নেই মনিটরে, এটা একটা নেগেটিভ পয়েন্ট। অ্যান্ড কিন্তু হেডফোন, আপনি যদি হেডফোন জ্যাক ইনপুট করতে চান সেক্ষেত্রে আপনার হেডফোন জ্যাক এখানে পয়েন্ট দেওয়া আছে, আপনি এটাকে চাইলে হেডফোন ইউজ করতে পারবেন। নেক্সট এক্সট্রা ফিচার্স বা অ্যাডিশনাল ফিচার্স যেটা হচ্ছে, এটা হচ্ছে 3 সাইড বর্ডারলেস ডিসপ্লে। সো দেখতে পাচ্ছেন যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি, একদম যে নিচের পোর্শনটাই এটাই শুধু বর্ডার আছে এবং 3 সাইডের কোথাও বর্ডার নেই। সো এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির দেখতে, এবং এটা সুপার রেজুলেশন। এটা ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি দেওয়া আছে। তো এখানে যদি কোনো ম্যানুফ্যাকচারিং কোনো কোয়ালিটির কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি কোম্পানি কিংবা আপনার সার্ভিস সেন্টারের সঙ্গে, LG সার্ভিস সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনার এটাকে রিপ্লেস কিংবা সার্ভিসিং করে দেবে। কিন্তু যদি এটা ফিজিক্যালি কোনো ড্যামেজ হয় সেক্ষেত্রে কোম্পানি কোনো দায়ভার নেবে না, ওয়ারেন্টি কার্ডটায় সেটাই লেখা আছে। এটা আপনি দুভাবে অপারেট করতে পারেন, একটা হচ্ছে আপনি অন স্ক্রিন কন্ট্রোল করতে পারেন, সেকেন্ড হচ্ছে আপনি জয়স্টিক বা বেজেল বটন এখানে দেওয়া আছে। সো দেখতে পাচ্ছেন এটা একটা জয়স্টিক। সো আপনি এটাকে মাল্টিপল সাইডে ঘোরাতে পারবেন, প্লাস এটাকে সিলেক্ট করতে পারবেন। এখানে একটি জয়স্টিক
দেওয়া আছে জয়স্টিক বাটন, এটা বেশ প্রিমিয়াম কোয়ালিটি। তো দেখতে থাকুন বাকি ফিচার্সগুলো। সো আলটিমেট অ্যাডভান্টেজ বা এক্সট্রা অ্যাডভান্টেজ যেগুলো অন্য যে অ্যাডভান্টেজগুলো অন্য মনিটর থেকে এটা আলাদা, আইপিএস ডিসপ্লে থাকার কারণে এবং ম্যাট কালার থাকার কারণে এটা লাইট রিফ্লেকশন হয় না। তো এটা একটা প্লাস পয়েন্ট। আপনি এমডি ইউজার হয়ে থাকেন তাহলে আপনার গেম খেলার সময় এটার গেমের স্পিড প্লাস ফুল রেজলিউশন দুটোই এটাকে বাড়িয়ে দেবে। তো এটা একটা আপডেট টেকনোলজি যেটা এটার মধ্যে রিকোয়ার্ড আছে। ব্ল্যাক স্টেবিলাইজেশন থাকার কারণে গেম খেলার সময় কিংবা ভিডিও এডিটিং করার সময় আপনি ব্ল্যাক পয়েন্টগুলো সেগুলো এটাকে ইলিমিনেট করে দেয়। এর ফলে আপনার গেম খেলার সময় টার্গেটও মিস হবে না, প্লাস আপনার ভিডিও এডিটিংও কোনো প্রবলেম হবে না। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি যদি পারচেজ করতে চান সেক্ষেত্রে আপনি এটা পারচেজ করতে পারেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য এটুকুই।